আজকে আমি আমার একটা মেকআপ টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করবো। মেকআপ টিউটোরিয়াল না, অবশ্য আমি বলবো এটাকে হচ্ছে আমি কিভাবে রেডি হই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি একটু বাহিরে ঘুরতে যাব, এর জন্য কিভাবে আমি সিম্পল মেকআপ লুক করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমি প্রথমে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি আমার ফেসে, তারপর হচ্ছে একটু আলতো করে আমার আইব্রো, যেহেতু করা নেই আইব্রো, আমি কখনো করি না, তাই হচ্ছে সিলার দিয়ে হচ্ছে আইব্রোটা শেপ দিয়ে নিলাম। একটু পর পর আমি ঢং করে করে আমার ফেসটা সামনে নিয়ে আসতেছি। আমি জানি না কেন আমি এমন করি মেকআপ করার সময়, তারপরও করতেছি। একটু ফাউন্ডেশন হালকা করে অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর হচ্ছে আমি যে লিপ বামটা ঠোঁটে ইউজ করি ওটা দিয়ে আমি ব্লাশের কাজ করে নিয়েছি। আমি হচ্ছে আরো একটা লিকুইড ব্লাশ ওটার উপর অ্যাপ্লাই করেছি। তারপর হচ্ছে আমি আমার আইব্রোসটা হচ্ছে আইব্রোস সেট করার যে ব্রাশ সেটা দিয়ে একটু সেট করে নিয়েছি। আমি এগুলো পারি না, আমি কোনো হচ্ছে আইব্রো কালার ইউজ করতেছি না, জাস্ট হচ্ছে ব্রাশ দিয়ে আঁচড়িয়ে নিচ্ছি। তারপরও চেষ্টা করতেছি একটু সুন্দর করে মেকআপ করার। আমি হচ্ছে একদমই নিউ মেকআপে, কিছুই জানি না, যা মন যায় তাই করি। তারপর হচ্ছে আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি, ওইখান থেকে আমি সবসময় পিঙ্ক একটা লুক করি, সেই জন্য এখানে হচ্ছে আমি একটা পিঙ্ক আইশ্যাডো পিক করে ব্রাশটা ঝেড়ে দেন হচ্ছে আমি হালকা করে আলতো করে একটু কালার করে নিয়েছি। তার উপর হালকা একটু গ্লিটার শিমার যে শেড গুলো ওগুলো একটা দিয়ে দিছি। দেওয়া শেষ হলে আমি কাজল হালকা করে কাজল অ্যাপ্লাই করে ওটা আবার হাত দিয়ে ডলা দিচ্ছি, যাতে হচ্ছে একটা ন্যাচারাল লুক আসে। এই যে আমার মেকআপ অলরেডি এখানে শেষ হবে, কারণ হচ্ছে মাস্কারা দিয়ে আমি আমার একটু ঢং করতেছি। ঢং করা শেষ হলে আমি আবার সেম আইশ্যাডো প্যালেট থেকে হচ্ছে পিঙ্ক কালারের একটা ব্লাশ নিয়ে হালকা একটু দিয়ে দিচ্ছি, হাইলাইটারও দিয়ে দিচ্ছি আমার নাকে আর গাল, যাতে দেখতে একটু গ্লোজি গ্লোজি ভাইব আসে। আমি ঠোঁটে আজকে কোনো লিপস্টিক দিব না, কারণ আমার হচ্ছে লিপস্টিক পছন্দ না। এই যে আমার ফাইনাল লুক, সবাই বলবেন কেমন লাগছে। আমি এভাবেই মেকআপ করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।